হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ পিয়া। সবাইকে আরও একবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল স্টাডি উইথ পিয়াতে। তোমরা যদি প্রথমবার ভিজিট করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো এবং তার সাথে সাথে অল নোটিফিকেশান অন করে রেখো। কয়েকটি আপডেট আমি তোমাদেরকে আজকে দেব। তার আগে প্রথমেই বলে রাখি যে আইসিডিএসের যে আপডেটটি আমি তোমাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে একটু আনঅফিসিয়াল আপডেট। তো অ্যাকচুয়ালি ডিভি টেস্টের জন্য তোমরা অনেকেই জানো যে অনেককে যেতে হচ্ছে পিএসসি অফিসে। তো এরকমই পিএসসি অফিসে আমি গিয়েছিলাম এবং সেখানে যাওয়ার পর কয়েকটি কথা আমি শুনতে পেয়েছি, সেইগুলোই আমি তোমাদের সামনে বলবো। তো এরকম কিন্তু তোমরা বলো না যে এটা কোনো আপডেটই নয় বা এরকম ধরনের অনেক কিছু এরকম আগেও হয়েছে। তো আমি যতটুকু জানতে পেরেছি আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমরা একটু দেখে নেবো যে পিএসসি ক্লার্কশিপের কী আপডেট দিয়েছে সেটি সম্পর্কে। চলো যাবো আমরা একটু পিডিএফে। তো সবথেকে বড় যে খবরটা যে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু পিএসসি ক্লার্কশিপের যে এক্সামটা হয়েছিল 2019-এর, তো সেটার কিন্তু টাইপিং টেস্টের ডেট জানিয়ে দিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কমিশন হ্যাজ ডিসাইডেড টু হোল্ড দ্য কম্পিউটার বেসড টাইপ টেস্ট অফ দ্য এলিজিবল ক্যান্ডিডেট টেন্টেটিভলি অন 26th মার্চ অ্যান্ড 27th মার্চ। তার মানে 26 এবং 27 এই দুটো দিনে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। সেখানে লেখা আছে যে মাল্টিপল শিফট ইন ভেনাস অ্যাক্রস কলকাতা। তো মাল্টিপল শিফটে তোমাদের এক্সাম হবে কলকাতার মধ্যেই। তো নিচের দিকে আরও একটা প্যারাগ্রাফ করে লিখেছে, দেখো, লিস্ট অফ ইনএলিজিবল ক্যান্ডিডেট ডিউ টু ইনঅ্যাডিকুয়েট ডকুমেন্টেশন শিডিউল অ্যান্ড ভেনা অফ কম্পিউটার বেসড টাইপ টেস্ট evaluation criterion, general instruction and guidelines, link for online typing practice etc. will be notified to the candidate in due course. তো এখানে দেখো একটা ভালো জিনিস সেখানে আমাদের বলে দিয়েছে, যেটা আমাদের খুব ডাউট হচ্ছিল। তো আমি জানি না এটা কি হবে। তো এখানে দেখো একটা কথা লিখেছে, লিঙ্ক ফর অনলাইন টাইপিং প্র্যাকটিস। তার মানে আমরা আশা করতে পারি যে পিএসসির তরফ থেকে কিন্তু অনলাইন টাইপিং প্র্যাকটিস করার জন্য একটা কিছু দেবে। তো এখানে এখনও প্রপারভাবে জানা যাচ্ছে না সেটা কি। তো সেটা দেখা যাক কতদূর কি হয়। এবং যে সমস্ত ইনএলিজিবল ক্যান্ডিডেট আছে তো এই সমস্ত কিছু করতে একটুখানি তাদের টাইম লেগে যাচ্ছে। তো আমি যেগুলো জানতে পেরেছি এবার সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো প্রথমেই আসি যে আমি যখন গেছিলাম তো ডিভির কিছু কাগজপত্র ওগুলো ফাইনাল জিনিসগুলো দেখা হচ্ছিল। নেক্সট আমি জিজ্ঞাসা করলাম একজনেরকে যে আইসিডিএসের কী আপডেট আছে বা পিএসসি ক্লার্কশিপের টাইপিং টেস্টের কী আপডেট আছে বা অন্যান্য যে সমস্ত পরীক্ষা। প্রথমে আসি পিএসসি ক্লার্কশিপের যে টাইপিং টেস্ট হচ্ছে এটা কবে হতে পারে। তখন তো এটা দেয়নি, তো তখন আমি জানতে পেরেছিলাম যে কিছুদিনের মধ্যে টাইপিং টেস্টের ডেট দিয়ে দেওয়া হবে এবং তারপরে বলেছিল যে একটু টাইম তো লাগবেই, কারণ হচ্ছে যারা ধরো পরীক্ষা দিয়ে দিয়েছে কিন্তু তারা ডকুমেন্ট ভেরিফিকেশান করেনি তাদের জন্য তোমরা জানো একটা লিস্ট বের করেছে। তো সেইগুলো আবার একটুখানি তাদের টাইম দেওয়া হয়েছিল। তো তারা যারা করেছে তাদের ডকুমেন্টগুলো ভেরিফিকেশনের জন্য তারা দেখবে ঠিকঠাক করে। এবং তাছাড়াও যারা ডিভি টেস্ট মোটামুটি করেছে তো ডিভি টেস্টের জন্য গেছে, সেখানেও অনেকের নামের বানান ভুল আছে, অনেকের বাবার নামের বানান ভুল আছে, অনেকের কাস্ট সার্টিফিকেট তারা সাবমিট করে দিয়েছে কিন্তু দিয়ে তারা পরীক্ষায় পাসও করে গেছে কিন্তু তাদের কাছে অরিজিনাল কিন্তু কোনো কাস্ট সার্টিফিকেট নেই। তো এরকম বহু ক্যান্ডিডেট রয়েছে। তো তাদেরকে ঠিকঠাক করে আইডেন্টিফাই করে তারপরে তাদেরকে বলা সমস্ত কিছু লিস্ট বানানো, তাই জন্য একটু দেরি হচ্ছে। এইবারে আসি আমরা আইসিডিএসের কথায়। তো আইসিডিএস সম্পর্কে জিজ্ঞাসা করতে তিনি বললেন যে আইসিডিএসের কাজ কিন্তু পুরো দমে চলছে। মানে আইসিডিএসের রেজাল্ট তোমরা মোটামুটি খুব তাড়াতাড়ি তোমরা এক্সপেক্ট করতে পারো, কিন্তু তাহলেও মোটামুটি 1-2 মাস এখনও লেগে যাবে পুরোপুরি আইসিডিএসের সমস্ত খাতা দেখতে। ওকে, আর একটা কথা যেটা হয়েছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে নোটিফিকেশানে কি আছে, মানে যেমন আমাদের আছে ফুড এসআই, তারপরে আমাদের অন্যান্য যে সমস্ত পরীক্ষাগুলো আছে যেমন হচ্ছে এই ক্লার্কশিপের পরীক্ষা, মিসলেনিয়াস, এইগুলোর জন্য কি আছে। তো তখন তার উত্তর ছিল যে এখনও এগুলোর কোনো সেরকম আপডেট নেই, তবে ফুড এসআই কিন্তু বেরোতে পারে, মোটামুটি 700 মতন ভ্যাকেন্সি কিন্তু বেরোতে পারে। ঠিক আছে, খুব তাড়াতাড়ি ফুড এসআইয়ের একটা 700-এর একটা লিস্ট বলতে মানে ভ্যাকেন্সি সহ একটা নোটিফিকেশান তোমরা পেতে পারো। এছাড়াও যে অডিট অ্যান্ড
যেই অ্যাকাউন্টসের পরীক্ষাগুলো রয়েছে এগুলো সম্পর্কে কিন্তু আমি জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু সেই রকমভাবে কিছু তার আপডেট ছিল না। আর WBCS তো বেরিয়ে গেছে কালকে, তোমরা যারা দেখোনি এখনও তোমরা জানো যে WBCS 2022-এর কিন্তু আমাদের নোটিফিকেশান বেরিয়ে গেছে। তোমাদের এটা হচ্ছে 3 মার্চ থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো 3 মার্চ থেকে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। তোমরা যদি না জেনে থাকো তাহলে দেখো আমার আগের ভিডিওটা কিন্তু এটা নিয়েই ছিল। তো এই যেগুলো আপডেট মোটামুটি পেয়েছিলাম সেগুলোই কিন্তু আমি তোমাদেরকে দিলাম। তোমাদের আশা করি এই জায়গাগুলো ডাউট ক্লিয়ার হয়েছে। যখনই কোনো অফিসিয়াল আপডেট পাবো অবশ্যই আমি তোমাদের সবসময় সবার আগে বলে দিই, তো অবশ্যই আমি তোমাদেরকে আপডেট আবার দিয়ে দেব। তো চিন্তা করো না, একটুখানি যারা টাইপিং প্র্যাকটিস করছো তারা তো করোই, কিন্তু যারা একটু পিছনের দিকে র্যাঙ্ক রয়েছে তোমাদের তাদেরকেও আমি বলবো অবশ্যই তোমরা কিন্তু টাইপিং প্র্যাকটিস করতে থাকো। কারণ তোমাদের হতে পারে যে অনেকেই কিন্তু ডিভি স্কিপ করেছে, তার জন্য বা ডিভিতে পাসও করবে না, এরকম অনেক ক্যান্ডিডেট আছে। তো তারপরে কিন্তু তোমাদেরকে কিন্তু একটা ওয়েটিং লিস্টে রাখা হবে। তো ওয়েটিং লিস্টে থাকলে তারপরে তোমাদেরকে টাইপিং টেস্ট নেওয়া হবে তোমাদেরও। সুতরাং যারা পিছনের দিকে র্যাঙ্ক রয়েছে তারা মনে করো না যে আমি একদমই ঝাড়া বা আমার হতেই পারে না, তোমাদের কিন্তু ডাকা হতে পারে। সুতরাং এই আশার আলোটা নিয়ে তোমরা কিন্তু টাইপিং প্র্যাকটিস অবশ্যই করতে পারো, ঠিক আছে? তো এইটুকুনি ছিল মোটামুটি আপডেট, আমি যা জানতে পেরেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। থ্যাংক ইউ সো মাচ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং আমাদের যে দুটো ওয়েবসাইট আছে www.studywithpia.in and www.kutkachali.in, এই দুটো ওয়েবসাইটকে অবশ্যই ভিজিট করো, যেখানে তোমরা বিভিন্ন ধরনের খবর তোমরা কিন্তু পেয়ে যাবে। থ্যাংক ইউ সো মাচ। আর মক টেস্ট যদি তোমাদের দিতে হয় WBCS 2022-এর জন্য তাহলে আমাকে একটুখানি পিন করো। যদি তোমরা কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে অফলাইন বা অনলাইন দুটোতেই তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। WBCS 2022 আমাদের টার্গেট। অ্যান্ড আমরা হচ্ছে এখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট নেব, সেখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে খুঁটিয়ে কোশ্চেন করা হবে। আগে তোমাদের সিলেবাস দিয়ে দেওয়া হবে এবং তারপরে গিয়ে তোমাদের মক টেস্টগুলো নেওয়া হবে, যাতে তোমাদের সুবিধা হয় প্রত্যেকটা সিলেবাস ঠিকঠাক করে পড়াশোনা করে পরীক্ষা দিতে, ঠিক আছে? থ্যাংক ইউ সো মাচ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর আজকে কিন্তু 25 তারিখ আমাদের PSC অভিযান রয়েছে, তো অবশ্যই তোমরা চেষ্টা করো একটু PSC অভিযানে সবাই একটু যাওয়ার। থ্যাংক ইউ।